আজ যখন আমার ভিডিওটা পোস্ট করেছি, ভিডিওটা অ্যাকচুয়ালি গতকাল রেডি হয়ে গেছিলো, আজকে পোস্ট করেছি। তো লতা মঙ্গেশকর জি আমাদের ছেড়ে চলে গেছেন সেটা আমি আমার ভিডিও কভার করতে পারিনি, বিকজ ওটা অলরেডি বানানো হয়ে গেছিলো। একটা ভীষণই দুঃখজনক ঘটনা আমাদের প্রত্যেকের জন্য, ভারতবাসী হিসেবে তো বটেই, সারা পৃথিবীর জন্য একটা বিশাল লস। একটা এরা শেষ হয়ে গেল, ইটস অ্যান এন্ড অফ এন এরা, আর কিছু বলার নেই। মানে আমরা প্রত্যেকেই সাংঘাতিকভাবে মর্মাহত। বয়স হয়েছিল, অসুস্থ ছিলেন, সব ঠিক আছে, বাট তাও এই যে একটা গ্যাপ, এটা বোধহয় কোনোদিনই আর পরিপূর্ণ হবে না। অসম্ভব ভালো ভালো সিঙ্গার্স আমাদের মধ্যে আছেন এখনও, বাট তবুও লতাজি লতাজি কোকিলকণ্ঠী তো এমনি এমনি ওনাকে বলা হতো না, মা সরস্বতী ওনার গলার মধ্যে বিরাজ করতেন। তো এই অদ্ভুত একটা কোইন্সিডেন্স, মা সরস্বতী পুজোর দিনই উনি চলে গেলেন। যার যেখানে জায়গা, যে যাকে নিয়ে যাওয়ার সেই নিয়ে যায়, মানে ওনার মতো শিল্পী সত্যি মায়ের হাত ধরেই বোধহয় চলে গেলেন। তো এটা একটা মানে ইররিপেয়ারেবল লস, এটার কোনো দিনই মানে পরিপূর্ণ হবে না এই খালি জায়গাটা আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির এবং আমাদের মনের। অবভিয়াসলি ওনার গান, হাজার হাজার গান ওনার, প্রত্যেকটা মন ছুঁয়ে যাওয়ার মতন। সুতরাং ওনাকে সারা জীবন আমরা মনে রাখবো ওনার গানের থ্রুতেই। মানে কিছু বলার নেই, আমি সত্যি ভেবে পাচ্ছি না কি বলবো, এটা একটা এমন ইনসিডেন্ট। বাট হ্যাঁ, সাহস করে ওনার দু তিনটে গানের কিছুটা আমি গাইছি, জাস্ট শ্রদ্ধার্ঘ্য ওনাকে দেবার জন্য। মানে ওনার মানে কোড়ে আঙুলের নখের যোগ্য আমি নই, প্রশ্নই নেই, জাস্ট নিজের ভালোবাসার থেকে ওনার প্রতি একটা আমার শ্রদ্ধা জানিয়ে একদম চেষ্টা করছি। ধারে কাছেও আসতে পারিনি একদম, ঠিক ক্ষমা ঘেন্না করে মানে মার্জনা করে দেবেন, সাংঘাতিক হয়তো দুঃসাহস দেখিয়ে ফেললাম, সাহস কথাটা ঠিক নয়, দুঃসাহসই দেখিয়ে ফেললাম হয়তো। বাট আমার মনে হলো আমার তরফ থেকে শ্রদ্ধার্ঘ্য আমি এভাবেই দিতে পারবো, এছাড়া তো আর পারবো না। ওনারই গানের মাধ্যমে ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়েই দু তিনটে গান গাইছি। কাইন্ডলি একটু ক্ষমা করে দেবেন, ভুলভাল তো হয়েইছে, প্রচণ্ড মানে ভর্তি ভুল, আর গলার অবস্থা সাংঘাতিক খারাপ, সাংঘাতিক। সুতরাং জানি না কী করলাম, বাট তাও শোনাচ্ছি আপনাদের, ওনার প্রতি আমার এটাই শ্রদ্ধার্ঘ্য। ভালো থাকবেন সবাই। এ মালিক তেরে বন্দে হম, এসে হো হামারে করম, নেকি পর চলে ওর বদি সে টলে, তাকি হাসতে হোয়ে নিকলে দম। এ মালিক তেরে বন্দে হম, এসে হো হামারে করম, নেকি পর চলে ওর বদি সে টলে, তাকি হাসতে হোয়ে নিকলে দম। বড়া কমজোর হ্যায় আদমি, অভি লাখো হিসমে কমি, পর তু জো খড়া হ্যায় দয়ালু বড়া, তেরি কৃপা সে ধরতি থমি। দিয়া তুনে হমে জব জনম, তু হি ঝেলে গা হম সব কি গম, নেকি পর চলে ওর বদি সে টলে, তাকি হাসতে হোয়ে নিকলে দম। এ মালিক তেরে বন্দে হম, জব জুলমো কা হো সামনা, তব তু হি হমে থামনা, ও বুরাই করে হম ভলাই ভরে, নহি বদলে কি হো কামনা। বড় উঠে প্যার কা হর কদম, ওর মিঠে বের কা এ ভরম, নেকি পর চলে ওর বদি সে টলে, তাকে হাসতে হোয়ে নিকলে দম। এ মালিক তেরে বন্দে হম, এসে হো হামারে করম, নেকি পর
चले और बदी से टहले, ताकि हंसते हुए निकले दम। लग जा गले हसी रात, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले कि फिर ये हसी रात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले हमको मिली है आज ये घड़ियां नसीब से, जी भर के देख लीजिए हमको करीब से। हमको मिली है आज ये घड़ियां नसीब से, जी भर के देख लीजिए हमको नसीब से। फिर आपके नसीब में ये बात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले कि फिर ये हसी रात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले पास आए कि हम नहीं आएंगे बार बार, पास आए कि हम नहीं आएंगे बार बार, बाहें गले में डाल के हम रो से, फिर ये प्यार की बरसात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो। लग जा गले कि फिर ये हसी रात हो जन्म में मुलाकात हो ना हो। लग जा गले मेरी आवाज ही पहचान है, आज है यहाँ
चेहरा ये बदल जाएगा। जो गुजर गई कल की बात थी, रात का सिला अगर फिर मिले कहीं, मेरी आवाज ही पहचान है, घर याद रहे हो नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज ही पहचान है, घर याद रहे। रहे न रहे हम महका करेंगे, बन के कली बन के सबा बागे वफा में, रहे न रहे हम महका करेंगे, बन के कली बन के सबा बागे वफा में, रहे न रहे हम। অসম্ভব দুঃসাহস দেখিয়ে গানগুলো গেয়ে ফেললাম, বাট যেরম বললাম আমার ওনাকে শ্রদ্ধা জানাবার এই একটাই পথ আছে, মানে যেটা আমি পারলাম আমি সেভাবেই জানালাম। আশা করি উনি যেখানেই থাকবেন ভালো থাকবেন, আমাদের মনের মধ্যে তো সারা জীবনই থাকবেন কোনো কথাই নয়, প্রত্যেকটা ভারতবাসীর মনে প্রত্যেকটা মানুষের মনে উনি তো বিরাজ করেনই করবেনই সারা জীবন আজীবন জন্ম জন্ম ধরে। বাট তাও উনি যেখানেই থাকুন ওনার আত্মার চিরশান্তি কামনা করি, ব্যাস ভালো থাকবেন উনি, এটুকুই আশা করি। আপনারাও ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।